এর দাম 20,000 টাকা। 20,000। এর দাম আছে 26,000। 25,000 টাকা দাম। 25,000 সিঙ্গেল ডিশ। 24,000 টাকা দাম। মাত্র 17,000 টাকা দাম। 17 2012-23। হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল, কামিং টু নিউ আনাদার সেকেন্ড হ্যান্ড ব্লগস ভিডিও। সো বন্ধুরা, আজকের আবারও আমি চলে আসলাম তোমাদের নতুন নতুন আপডেট স্টক দেখানোর জন্য। আজকের আমি রয়েছি কোথায়? সরকার অটোমোবাইল। সো দাদা আমাদের সামনে রয়েছে। দাদা কেমন আছো? ভালো আছে। ভালো আছো তো দাদা? এখন তুমি জানিয়ে দাও আজকের এখানে কি কি মডেল অ্যাভেলেবেল রয়েছে। সব রকম গাড়ি আছে, কম বেশি সব রকম মাইলেজ গাড়ি, স্কুটার সব রকম রয়েছে। হ্যাঁ। তো দাদা চলো এখন আর বেশি না আমরা কথা বলে তুমি তোমার শোরুমের অ্যাড্রেসটা আমাদের জানিয়ে দেবে এবং তারপর আমরা দেখে নেবো কি কি মডেল এখানে অ্যাভেলেবেল রয়েছে। তোমার শোরুমের অ্যাড্রেসটা আমাদের জানিয়ে দাও। আমার অ্যাড্রেস হলো বারুইপুর যোগীবটতলা। কেউ যদি ট্রেন লাইনে আসে, ট্রেন পথে আসে, বারুইপুর স্টেশনে নামতে হবে। ওকে। স্টেশনে নেমে 1 নম্বর টিকিট কাউন্টারের বাইরে বেরোতে হবে। বেরিয়ে যে কোনো অটো কিংবা টোটো এসে টোটোতে উঠবে, বলবে যোগীবটতলা মসজিদ। একদম ডাইরেক্ট জাস্ট একবারে রোডের পাশে তোমার মিনিট অটো টোটো। তারপরে তো নাম্বার রয়েছে, কল করলে তুমি গাইড করে নিচ্ছ। তো চলো বন্ধুরা, এখন আমার গাড়িগুলোকে দেখে নেবো। তো গাড়িগুলো কোথা থেকে তুমি স্টার্ট করবে দেখানো? এখান থেকে। তো বন্ধুরা তোমাদের প্রথম এখান থেকে আমি দেখাবো। জাস্ট মডেলটাকে দেখে নাও। এটা রয়েছে সিবিজেড এক্সট্রিম সিবিজেড, রেড কালার রয়েছে। তো দাদা ডিটেইলসটা আমাদের জানাবে। কোন সালের গাড়ি? এটা আছে 2010-এর গাড়ি। তো কি দাম রাখছেন? এর দাম 20,000 টাকা। 20,000 টাকা। তো নেক্সট মডেল দেখবো। এখানে রয়েছে এটা ডিসকভার রয়েছে। এই গাড়িটা সরিয়ে দিই। এটা কোন সালের মডেল? এটা 2015 সালের গাড়ি। 2015 সালের মডেল। ডিসকভার 100M। ডিসকভার 100N মডেল। এম। ওকে। তো এই যে মডেলটা আমরা দেখছি, এই মডেলটা কি দাম রাখছেন? এর দাম আছে 26,000। 26,000, 26,000 টাকা। ওকে। নেক্সট কি রয়্যাল এনফিল্ড রাখবে? ক্লাসিক। রয়্যাল এনফিল্ড ক্লাসিক। বন্ধুরা দেখে নাও, সুন্দর একটা কালারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। এটা তো মনে হয় বয়স বেশি নয়। বয়স 2017, কিন্তু গাড়ি চলেনি, 8,000 কিলোমিটার চালাবে। মাত্র 8,000। ওকে। কি দাম রাখবেন? এটা 1,15,000। 1,15,000, খুবই ভালো গাড়ি। মাত্র 8,000 চলেছে। ওকে। নেক্সট মডেল দাদা আমরা দেখে নেবো। এখান থেকে দেখবো। এখান থেকে দেখো। ঠিক আছে, এক সাইড থেকে আমরা দেখাবো। তো প্রথমে দেখছি এখানে রয়েছে একটা পালসার, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। এটা কি BS4 না 6 এর? BS6 আছে। BS6 সিঙ্গেল ডিসের সাথে আছে। পালসার 125। পালসার 125 কোন সালের? 2021। 2021, খুবই দারুণ মডেল। নেক্সট মডেল রয়েছে অ্যাপাচি আরটিআর 160। ওকে। 4 ভালভের 160 রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। তো কোন সালের আর কি দাম রাখছেন? 2020। 2020 মডেল। ওকে, ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। দেখে নাও, 2020 মডেল, গ্লোসি ব্ল্যাক রয়েছে। ওকে দাদা, নেক্সট মডেল আমরা চলে আসবো। সুপার স্প্লেন্ডার। তো সুপার স্প্লেন্ডার দাদা যেটা আমরা দেখছি, এটা কোন সালের? 2020। 2020 মডেল। 2020 এন্ডের গাড়ি। 2020 এন্ডের মডেল। বন্ধুরা দেখে নাও। তো কি দাম রাখছেন? এই গাড়িটার দাম আছে 58,000। 58,000 হয়ে যাচ্ছে, 58। তো তারপরে নেক্সট মডেল আমরা দেখাবো, রয়েছে হন্ডা ইউনিক্রন সিবি ইউনিক্রন। মডেলটাকে দেখে নাও, রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। ওকে। সিঙ্গেল ডিসের সাথে হয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা রেড কালারের সাথে হয়ে যাচ্ছে। দাদা দাম আর কোন ইয়ারের জানিয়ে দাও। ইউনিকর্ন আছে 2013 না 14 হবে। 14। কি দাম রাখছেন? 25,000 টাকা দাম। 25,000। ওকে। তারপরে নেক্সট মডেলে চলে যাবো। রয়েছে অ্যাপাচি আরটিআর 4 ভালভের 160 রয়েছে, রেড কালার। 2019 এর এন্ডের গাড়ি আছে, ABS আছে। ABS 19 এর এন্ডের, খুব ভালো গাড়ি তো। এবং টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো দাদা। কি দাম রাখছেন? এর দাম আছে 65,000। 65, 65। ABS গাড়ি। ABS। নেক্সট মডেল চলে যাবো FZS। ওকে। FZS ডিসের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটা রয়েছে সিঙ্গেল ডিসের সাথে। দাদা এটা কোন সালের আর কি দাম রাখছেন? 2016 সালের গাড়ি। দাম কি রাখছেন? 38,000 টাকা। 38,000। ওকে। নেক্সট মডেলে চলে যাবো।
প্যাশন প্রো। প্যাশন প্রো ওকে, তো দাদা এই যে মডেলটা দেখছি কোন সালের? 2021। 2021 প্যাশন প্রো, কি দাম রাখবেন? 50,000 টাকা। 50,000, খুবই ভালো মডেল। নেক্সট মডেলে চলে যাবো, রয়েছে স্কুটার হিরো ডেস্টিনি। হিরো ডেস্টিনি 125। 125। ওকে, কোন সালের আর কি দাম রাখবেন? এটা আছে 38,000 টাকা দাম। 38, কোন সালের? 2018, এই 2019 এর গাড়ি। 2019 38। ওকে, নেক্সট মডেল দেখে নেবো, রয়েছে দাদা এটা কি মডেল রয়েছে? এটা Maestro? হিরো ম্যাস্ট্রো এজ। হিরো ম্যাস্ট্রো এজ রয়েছে, তোমরা দেখে নাও। 2018 এর গাড়ি, 35,000 টাকা দাম। 2018 গাড়ি, 35,000 টাকা। ফ্রেশ গাড়ি একদম তোমরা পেয়ে যাবে, 35 হয়ে যাচ্ছে। টায়ার কন্ডিশন খুবই ভালো রয়েছে। নেক্সট মডেল যেটা দেখছি রয়েছে জুপিটার। জুপিটার বন্ধুরা দেখে নাও, জুপিটার মডেল রয়েছে ফুল গ্লোসি ব্ল্যাকের সাথে। জুপিটার খুবই ভালো মডেল। তো দাদা কোন সালের আর কি দাম রাখছে? 2016 এর গাড়ি, 35,000 টাকা দাম। 2016 মডেল, 35-এ ফাইনাল হয়ে যাচ্ছে, দেখে নাও। ওকে দাদা, নেক্সট মডেল দেখছি প্লাটিনা রয়েছে। 2015 এর গাড়ি। 2015 কন্ডিশন কি রয়েছে? ভালো কন্ডিশন গাড়ি, সেলফ রেডি, সব রেডি। 2015 গাড়ি, 100 সিসির গাড়ি। ওকে, কি দাম রাখবেন? এটার দাম আছে 33,000 টাকা। 33,000। ওকে, নেক্সট মডেলে চলে যাব। পালসার 180। পালসার 180 ব্ল্যাক কালার, 2014 এর গাড়ি। 2014। এটা কি ডবল ডিস্ক না সিঙ্গেল? সিঙ্গেল ডিস্ক। সিঙ্গেল ডিস্ক, 25,000 টাকা। 25,000। নেক্সট মডেল রয়েছে গ্ল্যামার হিরো। হিরো গ্ল্যামার 2019। 19 BS4 এর মডেল। হ্যাঁ, 2000 BS4। BS4, কি দাম রাখবেন? এর দাম আছে 45,000 টাকা। 45। ওকে, দেখে নাও, খুবই ভালো কন্ডিশন। নেক্সট মডেল পালসার, কোন সালের মডেল? এটা 2018 এর গাড়ি, BS4। BS4 পালসার 150 তো? 150। পালসার 150 মডেল রয়েছে, তোমরা দেখে নাও, একদম ফ্রেশ। গাটার মধ্যে ধুলো জমে আছে, তোমরা দেখে নাও, ওয়াশ করা হয়নি। তো দাদা এটা কি দাম রাখছেন আর কোন সাল? এটার দাম আছে 35,000 টাকা। 35, কোন সাল? 2018। 18। নেক্সট ডিসকভার। 150F। ডিসকভার 150F ভাইজার মডেল। সামনে তোমরা ডিসপ্লে পেয়ে যাচ্ছ। 30,000 টায়ার কন্ডিশনটাকে দেখে নাও, অনলি ফর 30,000। 30,000 টাকা হয়ে যাচ্ছে। 150F মডেল। হন্ডা সাইন। হন্ডা সাইন ব্ল্যাক কালার। ওকে, কত সিসির মডেল? এটা 125। 125, কোন সালের? এটা 2012 সালের গাড়ি। 12 সালের, কি দাম রাখবেন? 28,000 টাকা। 28,000 টাকা। ওকে, নেক্সট মডেল রয়েছে হিরো এইচএফ ডিলাক্স, খুবই ভালো মডেল। 2019। 2019। ওকে, সেলফ রেডি, সব রেডি। কি দাম রাখছেন? এর দাম আছে 42,000 টাকা। 42। নেক্সট মডেল পালসার 150 রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে, গ্লোসি ব্ল্যাক এবং রেড কালারের স্টিকার গ্রাফিক্স রয়েছে। সিঙ্গেল ডিসের সাথে মডেলটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। পালসার 150। পালসার 150, কি দাম রাখছেন? 17 সালের গাড়ি। 17 সালের, কি দাম রাখবেন? 33,000 টাকা দাম। 33, 33,000। নেক্সট মডেল ডিমান্ডেবল মডেল রয়েছে NS200। 2018 এর গাড়ি। 2018 ডবল ডিস। ডবল ডিসের সাথে পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একটা মডেল। NS200 প্রচুর ডিমান্ড রয়েছে। দাদা কি দাম রাখছেন? 18 মডেল 52। 52, 52। নেক্সট মডেল রয়েছে পালসার 150, রেড কালারের মধ্যে হয়ে যাচ্ছে পালসার 150। ওকে, টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। দাদা এটা কোন সালের মডেল? এটা আছে এজি, মানে কত 17 এর গাড়ি আছে। 17 দিকের মডেল, কি দাম রাখবেন? কত 33,000 টাকা। 33,000 টাকা রাখবেন। ওকে, নেক্সট মডেল হর্নেট 160, কোন সালের? এটা আছে 2017। 2017 মডেল হর্নেট 160 সিসির মডেল। ওকে, ডবল ডিস না সিঙ্গেল? সিঙ্গেল ডিস। ওকে, কি দাম রাখবেন? 42,000 টাকা। 42, 42,000। তারপরে রয়েছে হন্ডা সাইন। হন্ডা সাইন অ্যাশ কালার। এইচটি মডেল আছে। ওকে, দাদা এই মডেলটা কি দাম রাখবেন? 38,000 টাকা। 38, ফ্রেশ মডেল। নেক্সট রয়েছে BS6 এর প্লাটিনা। BS6 তো? না, BS4। BS4, সরি বন্ধুরা, BS4 এর মডেল।
প্লাটিনা দেখে নাও। 2019। 2019। ওকে দাদা, প্লাটিনা কি দাম রাখবেন? এর দাম হলো 42,000। 42। নেক্সট মডেল রয়েছে আবারও প্লাটিনা, তোমরা দেখে নাও। দাদা এই যে প্লাটিনাটা দেখছি, এটা কি BS6 না 4? BS4। BS4 এর মডেল, ফ্রেশ গাড়ি দেখতে পাচ্ছি। 110। 110 সিসির মডেল। তো এই মডেলটা কোন সালের? এটা 2019 এর এন্ডের গাড়ি। 2019 এর এন্ডের। কি দাম রাখবেন? এর দাম আছে 43,000। 43, 43,000। তো তারপরে আবারও রয়েছে বাজাজ পালসার 150, 2013 এর গাড়ি। 2013 রেড কালার মডেল। গুড কন্ডিশন গাড়ি। ডবল ডিস না সিঙ্গেল? সিঙ্গেল ডিস্ক। সিঙ্গেল ডিস। 32,000 টাকা দাম। 32,000। দেখে নাও, 32-এ তোমরা পেয়ে যাচ্ছ। ওকে দাদা, নেক্সট মডেল যেটা আমরা দেখছি রয়েছে ডিসকভার ST 125। ST 125। ওকে, এটা কোন সালের মডেল? এটা 2013 এর গাড়ি। 2013 এর গাড়ি, সিঙ্গেল ডিস। 24,000 টাকা দাম। মাত্র 24,000। ওকে, দেখে নেবো নেক্সট মডেল সিবিজেড। এক্সট্রিম সিবিজেড, সিঙ্গেল ডিস। ব্যাক সাইডের কন্ডিশনটাকে দেখে নেবো। ওকে, সো দাদা এই মডেলটা কি দাম রাখছেন? 17,000 টাকা দাম। 17? কোন সালের মডেল? 2012 এর গাড়ি। 2012। ওকে, নেক্সট মডেল খুবই একটা ডিমান্ডেবল মডেল রয়েছে বন্ধুরা, দেখে নাও। রয়েছে HF ডিলাক্স হিরোর মডেল, খুব সুন্দর একটা কালারের সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আর ফ্রেশ গাড়ি, 2021। মাত্র 9,100 রান করেছে গাড়িটা, 2021 এর গাড়ি। দাদা এই গাড়িটা কি দাম রাখছেন? 48,000। 48,000। খুবই সুন্দর একটা ফ্রেশ গাড়ি। নেক্সট মডেল রয়েছে পালসার 150, বন্ধুরা দেখে নাও। বাজাজ পালসার 150। দাদা এই মডেলটা কোন সালের? এটা 2017 এর গাড়ি। 2017 সালের গাড়ি। কি দাম রাখবেন? 33,000 টাকা। 33,000। ওকে, দেখে নেবো আমরা নেক্সট মডেল রয়েছে সিটি 110। হন্ডা সিডি 110। হন্ডা সিটি 110 বন্ধুদের দেখাবো। জাস্ট মডেলটাকে তোমরা দেখে নাও, খুব সুন্দর মাইলেজ পাওয়া যাবে মডেলটার মধ্যে। দাদা এই মডেলটা কি দাম রাখছেন আর কোন সালে? 25,000 টাকা দাম। 2016 সালের গাড়ি। মাত্র 25,000 টাকা। ওকে, তো নেক্সট মডেল আবারও রয়েছে ডিসকভার 150। মডেলটাকে তোমরা দেখে নাও। ব্যাক সাইডের টায়ার কন্ডিশন এবং লুকটাকে তোমরা দেখে নাও, খুবই দারুণ মডেল। ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করবো। দাদা এই মডেলটা কোন সালে? 23,000 টাকা দাম। 2012 সালের গাড়ি। 2012-23। ওকে, নেক্সট রেড কালার, এটা কি মডেল? X Pro। প্যাশন X Pro মডেল, বন্ধুরা দেখে নাও। ভালো করে তোমাদের দেখানোর চেষ্টা করব। ওকে, সো দাদা এই যে মডেলটা কোন সালের আর কি দাম রাখছো? এটা আছে 2013 সালের গাড়ি। 13 সালের। কি দাম রাখছেন? এর দাম আছে 28,000 টাকা। 28। ওকে, নেক্সট মডেল যেটা রয়েছে হন্ডারি মডেল 150। ইউনিকর্ন 150। 25,000 টাকা। মাত্র 25,000 টাকা ইউনিকর্ন 150 মডেল। ওকে, দেখে নেবো আমরা নেক্সট মডেল। দাদা এখন আমরা একটু ডিমান্ডেবল গাড়ি দেখে নেবো। অ্যাপাচি RTR 160 ম্যাট ব্লু কালার রয়েছে। দাদা কি ডবল ডিস না সিঙ্গেল? এটা সিঙ্গেল ডিস্ক। সিঙ্গেল ডিসের সাথে বন্ধুরা মডেলটাকে দেখে নাও। 160 মডেল রয়েছে, একদম ফ্রেশ গাড়ি। দাদা আনুমানিক এই গাড়িটা কত কিলোমিটার রান করেছে? এখনো কমপ্লিট হয়নি গাড়িটা। কমপ্লিট হয়নি এখনো? কি এটা কি কাজ চলছে? ওকে, তো এখন দাদা এটা কোন সালের আর কি দাম রাখছেন জানিয়ে দেন। এটার দাম আছে, এটা আছে 2017 সালের গাড়ি। 17। কি দাম রাখবেন? এর দাম আছে 45,000। 45। ওকে, দেখে নেবো দাদা নেক্সট মডেল। নেক্সট মডেল যেটা আমরা দেখছি রয়েছে ম্যাস্ট্রো এস, খুব সুন্দর একটা গাড়ি, তোমরা দেখে নাও। দাদা এই যে মডেলটা দেখছি এটা কোন সালের? এটা 2019 এর গাড়ি। 2019 এর। গাড়িটা তো পুরো ফ্রেশ গাড়ি দেখা যাচ্ছে, টায়ার খুব সুন্দর রয়েছে। 19 এর গাড়ি, মাত্র 40। 40,000 বন্ধুরা পেয়ে যাবে, দেখে নাও। ওকে, দেখে নেবো আমরা নেক্সট মডেল। নেক্সট যেটা দেখছি দাদা অ্যাক্টিভা রয়েছে। BS6 এর অ্যাক্টিভা, টায়ার খুব সুন্দর রয়েছে, তোমরা দেখে নাও, কন্ডিশন খুবই ভালো রয়েছে। 2021 এর BS6 এর মডেল, খুবই সুন্দর গাড়ি। ওকে, সো দাদা এই যে মডেলটা দেখছি 21 এর মডেল, কি দাম রাখবেন? ফ্রেশ গাড়ি। 50,000 টাকা দাম। 50,000। ওকে দাদা, দেখে নেবো নেক্সট মডেল। দাদা এখন আমরা দেখে নেবো রোড কাঁপানো রোড কিং গাড়ি, পালসার 220F মডেল, ব্লু কালার রয়েছে, খুব সুন্দর একটা ফ্রেশ গাড়ি, তোমরা দেখে নাও। তবে গাড়িটার মধ্যে একটু ধুলো পড়েছে, গাড়িটাকে ওয়াশ করা হয়নি,
তোমরা দেখে নাও, ব্যাক সাইডের টায়ার কন্ডিশন এবং ডবল ডিসের সাথে তোমরা মডেলটা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একটা মডেল। দাদা এই মডেলটা কোন সালের আর তুমি কি দামে রাখছো? 2014 গাড়ি 38,000 টাকা দাম। 2014 মডেল 38। ওকে, নেক্সট মডেল রয়েছে পালসার 150। পালসার 150 ব্ল্যাক কালার, 2017 গাড়ি। 2017 মডেল তোমরা দেখে নাও, টায়ার 32,000 কন্ডিশন টাকা দাম। মাত্র 32,000-এ পেয়ে যাবে। এখানে গাড়িগুলো এখনো ওয়াশ করা হয়নি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তারপরে লাস্ট মডেল যেটা আমরা দেখাবো, এখানে রয়েছে V15। খুব সুন্দর একটা মডেল, যেটাকে আমরা ছোট বুলেট বলে থাকি, কারণ রয়্যাল এনফিল্ডের মধ্যে একটা সাইলেন্সারের সাউন্ড। খুব সুন্দর একটা ডিমান্ডেবল মডেল, তোমরা দেখে নাও। টায়ার কন্ডিশন এবং পেন্ট কন্ডিশন, আউটলুকটাকে তোমরা দেখে নাও। দাদা এই যে মডেলটা দেখছি, এই মডেলটার মধ্যে সেলফ এবং ব্যাটারি রেডি আছে? সব রেডি, সব গাড়ি রেডি গাড়ি। ওকে, তো তুমি এখন জানিয়ে দাও এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখছো? এই গাড়িটার মডেল আছে 2017 সালের গাড়ি। 17। গাড়িটার দাম হলো 32,000 টাকা। 32,000 টাকা। ওকে ওকে দাদা, তুমি এখন জানিয়ে দাও তোমার শোরুমে ফাইন্যান্স অ্যাভেলেবেল রাখছো? হ্যাঁ, ফাইন্যান্স অ্যাভেলেবেল। কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করতে হবে? গাড়ির উপরে নির্ভর করে, 30%। 30%? কত অ্যামাউন্টের উপর থেকে ফাইন্যান্স করছেন? 2000 ওরকম কোনো ব্যাপার নেই, 2017 থেকে ফাইন্যান্স। 2017 সালের মডেল থেকে ফাইন্যান্স স্টার্ট হয়ে যাচ্ছে। তো দাদা তুমি এখন জানিয়ে দাও তোমার শোরুমে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে? হোম ডেলিভারি সেরকম নেই আমাদের, যদি কারুর যদি কোনো চালাতে না পারলে লোক দিয়ে পাঠাতে হবে, কিন্তু সেটা পয়সা দিতে হবে তাদের। সেটা তোমাদের খরচ চার্জ দিতে হবে। তো দাদা তুমি এখন জানিয়ে দাও তোমার এখানে কাগজপত্রের বিষয়টা, নাম ট্রান্সফার করতে কতদিন সময় লাগছে? নাম ট্রান্সফার করতে মোটামুটি 1 সপ্তাহ। 1 সপ্তাহের মতো সময় লাগছে, এবং তোমরা সেটা দায়িত্ব নিয়ে আমরা দায়িত্ব করে নিয়ে দিচ্ছ। করব। এখানে কাগজপত্র সব অলরাইট থাকবে, গাড়ি কাগজ সব থাকবে, মালিকও আমাদের, মালিক ছাড়া গাড়ি কিনি না। আর নিজেরাও যদি নাম ট্রান্সফার করতে চান, মালিক দেওয়ার দায়িত্ব আমাদের। ওকে, তো দাদা তুমি এখন ফাইনালি তোমার শোরুমের অ্যাড্রেস লোকেশনটা জানিয়ে দেবে। আমাদের অ্যাড্রেসটা হলো বারুইপুর যোগীবটতলা। ওকে, কেউ যদি ট্রেন পথে আসে, বারুইপুর স্টেশনে নামবে, নেমে 1 নম্বর টিকিট কাউন্টারের বাইরে বেরোবে। ওকে, বেরিয়ে অটো আছে, টোটো আছে। টোটোয় বলতে হবে যোগীবটতলা মসজিদ। আচ্ছা, স্টেশন থেকে 1 কিলোমিটার হবে। 1 কিলোমিটার। তারপরে নাম্বারে তোমাদের কল করলে হ্যাঁ, তোমরা গাইড ফোনে করে নাম্বার দেবে। আমরা গাইড করে দেবো। ওকে, তো দাদা এখানে কোনো গিফট রাখছো? হ্যাঁ, আইলে এসে দেখা যাবে, যা দেয়া যায় যতটা সম্ভব। তেল বা হেলমেট এইগুলো রাখছো? হ্যাঁ, সে সিট কভার ফিট কভার এগুলো আমরা দিই। এগুলো তোমরা কমপ্লিট দিয়ে দেবে। ওকে দাদা, তো ভিডিও আমরা এখানে শেষ করবো, আর আশা করছি নেক্সট কালেকশন আরো ভালো ভালো তুমি দেখাবে, এবং আমাদের যে বন্ধুরা আছে তাদের তুমি বেটার থেকে বেটার সার্ভিস দিয়ে দেবে। ওকে ওকে দাদা, থ্যাংক ইউ। ওকে বন্ধুরা, এখানে প্রত্যেকটা গাড়ি আমি তোমাদের ডিটেলসে দেখিয়েছি, কি কি মডেল ছিল, কোন সালের মডেল, কি দামের মধ্যে তোমরা পেয়ে যাবে। অনেক টাকা এখানে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ। আশা করছি মডেলগুলো তোমাদের পছন্দ হয়েছে। গাড়িগুলোকে বুক করতে হলে কি করতে হবে, শোরুমের নাম্বার আমি ডিসপ্লের মধ্যে ফ্ল্যাশ করে দিয়েছি, ডাইরেক্ট তোমরা শোরুমে কল করো, গাড়িগুলোকে বুকিং করো। অনলাইনে কিছু ডিসকাউন্ট হওয়ার আশা আছে, তোমরা দাদার সাথে কথা বলো। আর অন টেবিল বসেও কিছু হয়ে যাবে, সেটা তোমাদের শোরুমে ভিজিট করতে হবে, দাদার সঙ্গে কথা বলতে হবে। প্রচুর কালেকশন রয়েছে, যেই কালেকশন তোমাদের লাগবে শুধু দাদাকে কল করবে বা হোয়াটসঅ্যাপে তোমরা একটা SMS করবে, তোমাদের ফটো সমেত যেটা এখানে নেই সেই মডেল পর্যন্ত তোমাদের দেওয়া হবে। ওকে, সো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। তোমরা যদি ফার্স্ট টাইম এই চ্যানেলের মধ্যে ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবে, পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, টাটা।